rompemos. বন্ধুরা আপনারা আমার সামনে যে লরিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা ভালো করে দেখুন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটি ডালা থাকে, আমরা বাংলায় বলি ডালা ডালা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে ঝাঁপিটি দেখুন। এখন আমি যে কাজটি করব সেই কাজটি হচ্ছে আমি এইটি রং করব। রংটি এই কাঠ, এটি কাঠ, কিন্তু এই কাঠটি রং করার জন্য আমি এখন আপনি দেখতে পাচ্ছেন আমার এই পাশে এই যে মাথা, এই যে লরির মাথাটি, এখন আমি লরির মাথাটি বন্ধ করে দেব। সব বন্ধুরা দেখুন আমি কিভাবে পেপার করি। কোথায় এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, স্টিকারটা আমি এখন বন্ধ করে দেব। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দেখুন চারটি কত সুন্দর লাগছে। দেখুন দেখতে পাচ্ছেন আপনারা ফুল গাড়িটি দেখুন। আপনারা পিছনের পাশ দেখতে পাচ্ছেন, আমি আপনারা সাইডে নিয়ে আসি। দেখেন দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখুন নতুন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। গুড বাই, আল্লাহ হাফেজ, বাই।